নমস্কার বন্ধুরা, চন্দ্র ইলেকট্রিক্সের চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম একদম একটা নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে। আর আজকের কিন্তু ভিডিও কন্টেন্ট মাথায় রাখবে রেফ্রিজারেটরের ভিডিও কন্টেন্ট। তো রেফ্রিজারেটরের ভিডিও কন্টেন্ট অনেকেই কিন্তু আমাকে হাই ডিমান্ড করছেন এবং প্রচুর লোক দূর থেকে এসে আমাদের কাছ থেকে রেফ্রিজারেটর পারচেস করছেন। তো আমাকে কিন্তু আপনাদের রিকোয়েস্ট ওয়াইজ আমি কিন্তু আপনাদেরকে নিয়ে এলাম ওয়ালপুলের ডাবল ডোর রেফ্রিজারেটর, এবং সেটা কিন্তু একদম নিউ মডেলের মধ্যে রয়েছে। তো সেই মডেলটাই আজকের ভিডিও কন্টেন্ট। তো চলুন দেখে নেওয়া যাক কি দামের মধ্যে আজকের প্রোডাক্টটা রয়েছে, কত কম রেঞ্জের মধ্যে ওয়ালপুলের রেফ্রিজারেটর আপনি পেয়ে যাচ্ছেন ডাবল ডোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও কন্টেন্টটা। তো প্রথমেই আমি কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি ওয়ালপুলের ডাবল ডোর রেফ্রিজারেটর, যেটা কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা কনভার্টেবল রেফ্রিজারেটর। আমি কিন্তু নর্মাল রেফ্রিজারেটর আপনাকে ডিসপ্লে দেখাচ্ছি না, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি কনভার্টেবল রেফ্রিজারেটর, যেটাকে আপনি ডাবল ডোর ডিফ্রিজটাকে, ডাবল ডোরের যে ডিফ্রিজারটাকে, এটা কিন্তু আপনি কনভার্সন করে নর্মাল ফ্রিজার হিসেবে ইউজ করতে পারেন। তো সেই সিস্টেমটা আমি আপনাদের অবশ্যই লাস্টে দেখাবো। সবার আগে দেখিয়ে নিই প্রিন্টটা কি আছে। ওয়ালপুলের প্রোডাক্ট রয়েছে এবং বন্ধুরা 2 স্টার রেটিংয়ের ফ্রিজ রয়েছে। সাথে মাথায় রাখবেন কিন্তু 265 লিটার, বন্ধুরা 265 বিশাল ফ্রিজ, 265 লিটারের ফ্রিজ রয়েছে এবং ইয়ারলি ইউনিট 253, মানে আপনি যদি ডেলি 253 ইউনিট বন্ধুরা মাথায় রাখবেন, ডেলি যদি আপনি 24 ঘন্টা এই ফ্রিজটাকে ইউজ করেন পুরো একটা বছর, তাহলে কিন্তু আপনার পার ডে 4 থেকে 5 টাকা, এত বড় ফ্রিজারটা আপনি চালাবেন 4 থেকে 5 টাকা কারেন্ট পড়বে। আচ্ছা, ভেতরের ইনসাইড সেকশনটা আমি আপনাদের দেখাই যে কতটা সুন্দর এবং কতটা স্পেসিয়াস ইনসাইড সেকশনটা। চলুন দেখে নেওয়া যাক। 6 সেন্স ইন্টেলিকুল প্রসেসর রয়েছে এবং তার সাথে কিন্তু সম্পূর্ণ ওয়াইফাই টেকনোলজি পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ কনভার্টেবল ফ্রিজার। সামনে রয়েছে সম্পূর্ণ ডিসপ্লে প্যানেল। তো এত বড় একটা ডিসপ্লে প্যানেল আপনাদের দেখাতে পাচ্ছি বন্ধুরা, এবং ইনসাইড সেকশনটা দেখাচ্ছি। কত বড় ফ্রিজার দেখুন বন্ধুরা, এবং এত বড় ফ্রিজারের ভেতরে কিন্তু ডোর প্যানেলের মধ্যে কিন্তু 4টে আলাদা সেগমেন্ট করা রয়েছে, স্টেজ করা রয়েছে, যেখানে কিন্তু আপনি আপনার প্রোডাক্ট জিনিসপত্রগুলো কিন্তু এর ভিতরে রাখতে পারছেন এবং ডিমের ট্রে থেকে শুরু করে এভরিথিং কিন্তু এখানে দেওয়া রয়েছে। সব থেকে বড় যে জিনিসটা কোনো ফ্রিজারে আপনি সবসময় দেখতে পাবেন না, এর যে ব্যাক সাইডে দেখুন ইন্টেলিকুল সেন্সারের অ্যাক্টিভ ডিও যে সেকশনটা, সেটা কিন্তু অবশ্যই আপনি পেয়ে যাচ্ছেন। অতটা বড় ভেন্ট দেখুন বন্ধুরা, উপর থেকে ডাউন অবধি এতখানি বড় ভেন্ট, এবং এই ভেন্ট থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রেশ এয়ারের যে ব্যাপারটা সেটা থাকছে। তার সাথে থাকছে কিন্তু ডোর প্যানেলের সাইডে দেখুন বন্ধুরা দুটো আলাদা ভেন্ট দেখুন বন্ধুরা, দুটো আলাদা ভেন্ট। এরকম ভেন্ট কিন্তু চট করে দেখা যায় না, কারণ এই যে ভেন্টগুলো থেকে কিন্তু সাইড থেকেও কিন্তু আপনার এয়ার পাসের সুবিধা রয়েছে। তাহলে বুঝতে পারছেন কী ধরনের সেগমেন্ট রয়েছে, এবং প্রতিটা কিন্তু টাফেন গ্লাস টেকনোলজি। টাফেন গ্লাস থাকার জন্য কিন্তু আপনি 120 কেজি পর্যন্ত কিন্তু ওয়েট দিতে পারছেন। আর তার সাথে রয়েছে ভেজিটেবল বক্সের ভেতরে যাতে বাষ্প না জমে, কোনো রকম পজিশন খারাপ কিছু না হয়, সেজন্য কিন্তু এখানে এয়ার ভেন্ট অবশ্যই করা রয়েছে। তাহলে আপনি বুঝতে পারলেন এত বড় সেগমেন্টের মধ্যে কি পজিশন আপনি ভেতরে স্পেসিয়াস কতটা, এটা আপনি বুঝতে পারলেন বন্ধুরা। আচ্ছা, এবারে আমি চলে আসছি হচ্ছে ডিপ ফ্রিজারে। এই প্রোডাক্টের ডিপ ফ্রিজারটা দেখুন বন্ধুরা অনেকটা বড়, সেই ভেতরে ইন্টেলিকুল সেন্সার প্রসেসর পিছনে দেখতে পাচ্ছেন, এবং সাইডে কিন্তু আপনি দুটো দিকে কিন্তু এক্সট্রা ভেন্ট কিন্তু অবশ্যই পাচ্ছেন। পুরো ফ্রিজারটার মধ্যেই কিন্তু সব জায়গাতে কিন্তু আপনি এক্সট্রা ভেন্ট অবশ্যই পাচ্ছেন, প্লাস ডোর প্যানেলে দুখানা আলাদা সেগমেন্ট করা রয়েছে, সাথে রয়েছে আইস ট্রে এবং আইস বক্স। এভরিথিং কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবার সবার লাস্টের পালাটা হচ্ছে দামের। তো দামটা কিন্তু মেইন জিনিস বন্ধুরা, দাম ছাড়া কোনো কিছু হয় না। তো এত বড় ফ্রিজার, সাথে ইন্টেলিকুল সেন্সার, সাথে ইন্টেলি ফ্রেশ এবং সাথে ওয়াইফাই টেকনোলজি, এত বড় একটা ডিসপ্লে প্যানেল, সাথে 10 ইয়ার্সের কম্প্রেসার ওয়ারেন্টি, 10 ইয়ার্সের কম্প্রেশন এবং 5 ইয়ার্সের কিন্তু পুরো রাশ ফ্রি ওয়ারেন্টি থাকছে ওয়ালপুলে। তাহলে আপনি বুঝতে পারলেন কী ধরনের টেকনোলজি ইউজ করা হয়েছে এটাতে, এবং দামটা কিন্তু একদম জলের দরে বন্ধুরা, মাত্র 27,990 টাকায় বন্ধুরা, 27,990 টাকার ভেতরে কিন্তু আপনারা এই 10 ইয়ার্সের কম্প্রেসার দিয়ে এত বড় ফ্রিজারটা 265 লিটারের ডবল ডোর ফ্রিজারটা ফার্স্ট ফ্রিটা কিন্তু আপনারা ওয়ালপুলের অবশ্যই পেয়ে যাচ্ছেন, মাথায় রাখবেন বন্ধুরা। এর সাথে থাকছে বন্ধুরা সব থেকে হট অফার, আমাদের সামার অফার। এই সামার অফারে যারা এই ফ্রিজারটা 27,990 দিয়ে কিনবেন, তাদের সাথে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই থাকছে, হিউজ এক্সট্রা ডিসকাউন্ট, এবং তার সাথে থাকছে কিন্তু সামার অফারের গিফট। তো বুঝতে পারলেন কী ধরনের প্রোডাক্ট থাকলো। আচ্ছা, এরপরে নেক্সট যে প্রোডাক্টটা আমি আপনাদের দেখাতে চলেছি, এটা কিন্তু আপনারা অনেকেই চেনেন, তবুও আমি আপনাদের এই গরমের সিজনে এই প্রোডাক্টটা দেখাচ্ছি, কারণ হাই ডিমান্ডেবল প্রোডাক্ট আছে। এটা আছে ওয়ালপুলের 3 ডোর রেফ্রিজারেটর, 3টে ডোর বন্ধুরা দেখতে পাচ্ছেন। আগেও আপনাদের আমি অনেকবার দেখিয়েছি। এই প্রোডাক্টটার নাম আছে হচ্ছে ওয়াল সিরিজের প্রোটনের 3টে কালার হয়। একটা হচ্ছে বন্ধুরা
রেড কালার ওয়াইনের মধ্যে আপনি পাচ্ছেন এই ধরনের আরেকটা কালার কিন্তু স্টিল কালার। যারা স্টিল কালার পছন্দ করে তারাও কিন্তু প্রোটনের 3 ডটের স্টিল কালার পেয়ে যাবেন আমাদের কাছে, এবং এই ধরনের সেগমেন্টাল রেড কালারের মধ্যেও কিন্তু অ্যাভেলেবিলিটি পাচ্ছেন। 5 স্টার রেটিং এর ফ্রিজ আছে। একটা এলইডি বাল্ব চলে যতটা কারেন্ট পড়ে এই ফ্রিজারটা ততটাই কারেন্ট পড়ে, বন্ধুরা মাথায় রাখবেন। সেন্স অ্যাক্টিভ ফ্রেশ ইন্টেলিকুল সেন্সার রয়েছে এবং তার মধ্যে কিন্তু এত সুন্দর একটা ফ্রিজার, এবং ফ্রিজারের আউটলুকসটা কিন্তু অনেক বড় জিনিস, কারণ আউটলুকসটার উপরে কিন্তু ফ্রিজার ডিপেন্ড করে। তো বন্ধুরা আউটলুকসের দিক দিয়ে দেখতে গেলে এই ফ্রিজারটার মতো ফ্রিজার কিন্তু আপনি কোনো সেগমেন্টে পাবেন না, কারণ এটা 3 ডোর রেফ্রিজারেটর, একটা দুটো তিনটে। তো চলুন দেখে নেওয়া যাক 3 ডোর রেফ্রিজারেটরে কি কি ফ্যাসিলিটি রয়েছে। তো আমি সবার আগে ওপেন করে নিচ্ছি আমাদের 3 ডোর রেফ্রিজারেটরের নিচের সেগমেন্টটা। দেখুন বন্ধুরা, নিচের সেগমেন্টটার এত বড় একটা সেগমেন্ট, এখানে এত বড় একটা স্পেসিয়াস জায়গা রয়েছে, এত বড়, এবং ইন্টেলিকুল সেন্সারটা সম্পূর্ণ ওয়ালপুলের আপনাকে বলেছি পিছনে থাকে, এবং সাইডে আপনাকে দেখাতে পাচ্ছি ডোর প্যানেলে কতখানি ক্যাপাসিটি রয়েছে, কতটা জায়গা রয়েছে যেখানে আপনি সমস্ত কিছু বটল থেকে শুরু করে আপনার মেডিসিন পার্ট থেকে শুরু করে এভরিথিং আপনি কিন্তু এখানে রাখতে পারছেন। আচ্ছা, এরপরে কিন্তু আমি চলে যাচ্ছি সব থেকে যেটা লেটেস্ট ব্যাপার, সেটা হচ্ছে নিচের ডিপ ফ্রিজারটা। বন্ধুরা, নিচের ফ্রিজারটা কিন্তু অনেকেই কিন্তু আপনারা জানেন না, কারণ যারা ইউজ করেছেন প্রোটন তারা জানেন, বা যারা দেখেছেন নিচের ফ্রিজারটা কিন্তু একটা হাই ডিমান্ডেবল ব্যাপার, কারণ নিচের ফ্রিজার কিন্তু সব সেগমেন্টে অ্যাভেলেবিলিটি থাকে না। বন্ধুরা দেখুন, নিচের ফ্রিজার এটা কিন্তু ভাববেন না কোনো ডোর বা কোনো বক্স, এটা কিন্তু অরিজিনালি একটা আলাদা ফ্রিজার, যেখানে আপনি আলাদা সবজি বা আলাদা ফল যেটাকে আপনি ইউজ করতে পারেন। কারণ আমরা অনেকেই কিন্তু ফ্রিজার ডবল কিনে থাকি, তার কারণ হচ্ছে অনেকেই ঠাকুরের জিনিসপত্র আমরা বাড়িতে যারা পুজো করি তারা কিন্তু বাড়িতে যে ঠাকুরের জিনিসপত্রগুলো আলাদা সেকশানে রাখার জন্য একটা আলাদা জায়গা দরকার পড়ে, কারণ এটা ভেজ বক্স। তো ভেজ বক্সটাকে কিন্তু ওয়ালপুল সেই কথাটা মাথায় রেখে কিন্তু ভেজ বক্সটাকে সম্পূর্ণ একটা ফ্রিজার বানিয়ে দিয়েছে, যে ফ্রিজারটাতে কিন্তু আপনি আপনার জিনিসটা সম্পূর্ণ পুরো ফ্রিজার থেকে আলাদা করে কিন্তু এই ফ্রিজারটার ভিতরে আপনি রাখতে পারছেন। তাহলে 3 ডোর রেফ্রিজারেটরের মধ্যে তিনটেই কিন্তু ফ্রিজার বন্ধুরা মাথায় রাখতে হবে। আর এটা কিন্তু ডিপ ফ্রিজারটা আপনাদের বলেছি বন্ধুরা, ডিপ ফ্রিজার কিন্তু ওয়ালপুলের ডিপ ফ্রিজার আপনারা অন্য সেগমেন্টেও দেখেছেন। তো এই সেগমেন্টের ওয়ালপুলের যে ডিপ ফ্রিজারটা সেটাও দেখে নিন। এটা তো কিন্তু সেম প্যানেল দেওয়া রয়েছে এবং সম্পূর্ণ কিন্তু ইন্টেলিকুল অ্যাক্টিভ ফ্রেশের যে সেন্সারটা সম্পূর্ণ ব্যাক সাইডে দেওয়া রয়েছে, এবং এটা রয়েছে বক্স, আইস ট্রে বক্স এবং আইস ট্রে, এবং সাথে কিন্তু আপনারা ডোর প্যানেলের মধ্যে কিন্তু সম্পূর্ণ ইউটিলিটি পেয়ে যাচ্ছেন, আর সাথে থাকছে কিন্তু মেডিসিনের জন্য এক্সট্রা ট্রে। তো বুঝতে পারলেন, এবং আমি আপনাদের সবসময় দেখিয়েছি যে ওয়ালপুলের সেগমেন্টে সবসময় কিন্তু এক্সট্রা ভেন্ট থাকে, এখানেও কিন্তু পসিবল। পিছনে ইন্টেলিকুল সেন্সার রয়েছে এবং সামনে কিন্তু এক্সট্রা ভেন্ট অবশ্যই দেওয়া রয়েছে বন্ধুরা। তো আর নতুন করে কিছু বলার নেই, প্রত্যেকেই সব কিছু জানেন। তবু গরমের মধ্যে আমাদের যে জিনিসগুলোতে অফার চলছে এবং যে জিনিসগুলো হাই ডিমান্ডেবল, সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও করার আপনাদের চেষ্টা করছি এবং আপনাদের রিকোয়েস্ট সবসময় রাখার চেষ্টা করছি। তাই বন্ধুরা, আজকে এই সেগমেন্টটা ওয়ালপুলের 3 ডোর রেফ্রিজারেটর, ওয়ালপুলের প্রোটন কালারের মধ্যে অ্যাভেলেবেল, এবং দামটা কিন্তু জলের দরে বন্ধুরা মাথায় রাখবেন। আমাদের কাছে মাত্র এটাও কিন্তু বন্ধুরা মাত্র 27,990 টাকায় আপনারা কিন্তু এই প্রোডাক্টটা অবশ্যই পেয়েছেন চন্দ্র ইলেকট্রনিক্স থেকে। এরপরে যারা এই প্রোডাক্টটা পারচেস করতে আসছেন, এর উপরে থাকছে হিউজ আমাদের সামার অফার, সাথে থাকছে এক্সট্রা গিফট আপনাদের জন্য। তাহলে বুঝতে পারলেন কি ধরনের সেগমেন্ট থাকলো এবং কি ধরনের প্রাইসিং থাকলো। অবশ্যই যদি নতুন ফ্রিজারের প্ল্যানিং করছেন, চন্দ্র ইলেকট্রনিক্সে কিন্তু আসতে ভুলবেন না, কারণ চন্দ্র ইলেকট্রনিক্সে চলছে সামার অফার, আর সামার অফারে যারা পারচেস করছেন তারা কিন্তু সব জায়গা দরাদরি করে অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্সে এসে নিজের বাড়ির জন্য একটা ভালো জিনিস কিনে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, এবং আমাদের ফ্রিজারের দামগুলো মাথায় রাখবেন। আমাদের কাছে নট অনলি ওয়ালপুল, আমাদের কাছে সব রকম সেগমেন্টের সব ধরনের ফ্রিজার কিন্তু অ্যাভেলেবেল। গোদরেজ, হিটাচি, এলজি, প্যানাসোনিক, হায়ার, স্যামসাং, সব ধরনের ফ্রিজার আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্স আসতে ভুলবেন না, আর চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।